খুব ঘন এবং সরিষার যে ঘ্রাণ সেটা অরিজিনাল আছে। মানুষ যে বলে যেগুলো চিনি মিক্স করে এইটা করে ওইটা করে, আসলে এটা সম্পূর্ণ ভুল। কারণ হলো এটা আপনারা নিলে এবং খাওয়ার পর বুঝতে পারবেন যে আসলে এটা কতটুকু সঠিক। খুবই ভালো, আমি মধু এগুলো পরীক্ষা নিরীক্ষা করেও দেখছি, আসলে এদের এই মধুতে কোনো ভেজাল নেই, খুবই ভালো জিনিস। এই যে খাচ্ছি দেখেন দর্শক, এই যে দেখুন মধু সংগ্রহ করা হচ্ছে সরিষা ফুলের প্রথম সিজনের। এই যে চাক ভরা মধু, এই যে দেখুন দুই পাশে চাক ভরা মধু। একজন মধু কিনতে আইছে, এজন্য একটা বক্স ভাঙা হচ্ছে। ওই যে দেখুন ওই জায়গা যে লোকগুলা দাঁড়াইছে ওনারা মধু নিবে, সরিষা ফুলের মধু। এই যে দেখুন ফোন দাও। ভালো করে দিন বাংলাটা চিন্তা দেয়। এই যে দেখুন ফুল চাক ভরা মধু। এই চাকে প্রায় 2 কেজি মধু হবে, একটা চাকেই 2 কেজি। এই যে মাছিতে সিল করে দিচ্ছে, এই যে দেখুন। এই যে এখন ওই মেশিনের কাছে নিয়ে যাচ্ছে, এই চাকগুলা মেশিনের ভিতর দিয়ে ঘুরান দিলে পরে মধু বের হয়ে আসবে। এই যে মোম যে আমরা একটু আগে খাইলাম, এই হলো মোম। তোমার কি এরকম বয়ম না? আর একটা নিও, দুইটা দাও। এই যে আমাদের এই ভাই আসছে মধু নিতে। ভাই কোন জায়গা থেকে আসছেন? আমি আসছি হলো মূলত মিরপুর 1 থেকে, বাসা হলো শরীয়তপুরে। তো ওখানেই থাকি, একটা জায়গা আছে দিকে। আসতে দেখলাম যে আপনাদের এখানে খুব প্রথম মধু আজকেই ভাই এটা উঠাইছে, যে আজকেই শুরু করতেছে এবং আমি খুব ভালো লাগতেছে। একদম জেনুইন, খুব ঘন এবং সরিষার যে ঘ্রাণ সেটা অরিজিনাল আছে। মানুষ যে বলে যেগুলো চিনি মিক্স করে এইটা করে ওইটা করে, আসলে এটা সম্পূর্ণ ভুল। কারণ হলো এটা আপনারা নিলে এবং খাওয়ার পর বুঝতে পারবেন যে আসলে এটা কতটুকু সঠিক। খুবই ভালো, আমি মধু এগুলো পরীক্ষা নিরীক্ষা করেও দেখছি, আসলে এদের এই মধুতে কোনো ভেজাল নেই, খুবই ভালো জিনিস। এই যে খাচ্ছি দেখেন। কয় কেজি নেবেন ভাই? আমি 5 কেজি নিব। 5 কেজি। এই যে দেখুন চাকগুলো এখন এই মেশিনের ভিতর দেওয়ার পরে ঘুরান দিলে পরেই মধু বের হয়ে আসবে সব। আমাদের একটা ফেসবুক পেজ আছে আর ইউটিউব চ্যানেল আছে, সবাই আমাদের পেজটিকে ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই আমাদের সাথে থাকবেন, শেষ পর্যন্ত দেখেন মধু কিভাবে বের হয়ে আসে এই মেশিন থেকে। তুমি সরাসরি আসবা তাই কও। দেখো নাই তাই তাইলে থানা স্টাম্প নামিয়া ওখানে দেখো হুন্ডা পাও নাকি। হ্যাঁ, আচ্ছা নামো। আইসো, আমার একটু ডায়াবেটিস আছে। আর খাওয়ার দরকার নেই, একটু পানি খান। হ্যাঁ, ওই থাক, একটু পানি খান। পানিটা একটু খাই, মজা লাগতেছে তো। এই যে দেখুন এখন মেশিনটি ঘোরান দিচ্ছে, ঘোরান দেওয়ার পরে মধুটি হাওয়ার সহজে বের হয়ে আসতেছে। মারা গেলে অটোমেটিক আজকে বিকেলে যায়, ওই দিন
এটা দিয়ে আসবে। যে আমি গণভবন ফোন দিছি আমার ভাই। এই যে দেখুন চা খেয়ে আপনাদের দেখালাম কি পরিমাণ মধু ছিল, এখন কিন্তু কি একটু মধু নাই, একদম ফাঁকা হয়ে গেছে। এই যে দেখুন জি ভাই একদম খাঁটি মধু থেকে ফোন দিলাম, একদম খাঁটি মধু, এই ধামরাই মানিকগঞ্জের আগেই আর কি। এখানে এই যে খাইছে তো, এই যে দেখুন ওই যে ভিতরে মধু। এখন আজকেই প্রথম বের করতেছে। এখন আপনি অনুমতি দিলে আপনার জন্য নিয়ে আসবে। এগুলো হলো মোম, ওগুলা খাইলাম খুব ভালো। আর এই যে মেশিন এইমাত্র বের করছে, একদম আমি থাকা অবস্থায় দেখলাম এখানে বের করতেছে। এই যে সরিষা ফুলের একদম, এই যে আপনি সরাসরি না দেখলে বুঝতে পারবেন না। এই যে হলো মোম, এই যে এই হলো বাসা। হ্যাঁ বড় বোতল লাগবো। সাদাগুলা এগুলো মজা লাগবে। ভাই আমার এগুলো খাল দিবেন। এই যে দেখুন যে মধু ভাঙা হয়েছে ওইগুলো এখন বয়ামে ভরবো। এই যে এই যে দেখুন মেশিন থেকে মধু পড়তেছে, খাঁটি সরিষা ফুলের মধু। এই যে ফুলেরও যেই কালার, মধুরও সেই কালার। এই যে দেখুন, এই যে চিনি ডিব্বাটা বাইরে আমার ওকে একটু যাই না, আমি ওই কাম করব। চিনি ডিব্বা